গুড ইভিনিং বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড জোরে ঝড় উঠেছে আর আমি এখন চলে এসেছি ছাদে। ছাদ থেকে আশেপাশের অবস্থাটা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখাচ্ছি সেটা। তো জাস্ট দারুণ লাগছে দেখতে, কিন্তু প্রচণ্ড জোরে ঝড় উঠেছে, এত হাওয়া হচ্ছে, হাওয়ার জন্য ছাদে দাঁড়ানোই যাচ্ছে না। তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ আমি জানি না, কারণ হাওয়ার এতটাই প্রেশার যে খুব জোরে একটা আওয়াজ হচ্ছে। তোমরা বুঝতেই পারছো আমি কতটা জোরে চিৎকার করে কথা বলছি, যাতে তোমরা আওয়াজের বাইরেও আমার কথাটা শুনতে পাও। তো দেখতেই পাচ্ছ আকাশটা জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে। এখন বাজছে বিকেল 4টে, আর 4টের সময় রোদ্দুর থাকে, সেই জায়গায় দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। ছাদে আছি বলে তাও একটু আলো আলো মনে হচ্ছে, কিন্তু নিচের ঘরটা সবই পুরো অন্ধকার হয়ে গেছে, যেন সন্ধ্যা মনে হচ্ছে। আর ঝিরিঝিরি বৃষ্টিও স্টার্ট হয়ে গেছে, আর এখানে দাঁড়ানো যাবে না, এবার নিচে যেতে হবে। তো চলো নিচে যাওয়া যাক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায় তোমাদের কাছে। চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি কোনো ভিডিওতে।